বাচ্চাদের ঠান্ডা লেগে গেলে নাক জাম হয়ে যায়, তারা ঠিক করে ব্রিথ করতে পারে না, রাতে ঘুমাতে পারে না, প্রচণ্ড কাশি হয়, একটা অদ্ভুত অস্বস্তি থাকে, সারাদিন বাচ্চা ঘ্যান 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 করতে থাকে, তাতে মায়েদেরও খুব কষ্ট হয়। নমস্কার বন্ধুরা, রূপকথা তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর তোমরা তো জানোই যে আমি রিসেন্টলি বারাসাত গেছিলাম। বারাসাত মানে আমার বাড়ি যেখানে কলকাতায়, আমি সেখানে গেছিলাম। সেখানে যাওয়ার পর ওখানে থেকে ভেবেছিলাম অনেক ব্লগ বানাবো, কিন্তু আনফর্চুনেটলি সেটা সম্ভব হয়নি। প্রচুর পরিমাণে কাজ ছিল, তো সেগুলো সারতেই এখানে ফিরে আসার সময় হয়ে গেছিলো। তার জন্য কিছু ব্লগ সেভাবে বানাতে পারিনি। আর এরকম কোনো ভাবার দরকার নেই, যেহেতু এই কদিন একটু ভিডিও কম গেছে, তো এরকম ভাবার কোনো দরকার নেই যে ভিডিও কমে যাবে, এরপরে ভিডিও আমি দিচ্ছি না। একদমই না, আমি আবার ব্যাক টু ফর্ম, আবার চলে আসবো আগের মতো, যেভাবে ভিডিও দিচ্ছিলাম ঠিক সেভাবে। আর তোমরা যারা জানো না, আমি তাদেরকে বলে রাখি, আমি প্রত্যেক মঙ্গলবার, বৃহস্পতিবার আর রবিবার দিন ভিডিও পোস্ট করি। এবার চেষ্টা করবো এর থেকেও বাড়ানোর। তো আজকের টপিকে চলে আসি। আজকের টপিক হচ্ছে, এখন ওয়েদার চেঞ্জ হওয়া মানে কি বাচ্চাদের চট করে ঠান্ডা লেগে যায়। এটা আমার কাছে একটা ভীষণ বড় সমস্যা ছিল একটা সময়, যে ওয়েদার যেই চেঞ্জ হতো গিরিকা অমনি সঙ্গে সঙ্গে সর্দি বা ঠান্ডা লেগে যাওয়ার একটা প্রবলেম ছিল, যখন ও একদম ছোট ছিল। কিছু কিছু জিনিস করে আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি, তা আমি তোমাদের সাথে সেগুলো শেয়ার করবো না, তো হতেই পারে না। কারণ আমার মতো এরকম অনেক মায়েরাই আছে যারা কোনো রকম সমস্যা হলে, বাচ্চাদের কোনো রকম শরীর খারাপ হলো, কোনো রকম প্রবলেম হলো, মায়েরা বেশি কষ্ট পেয়ে যায়। প্রচণ্ড খারাপ লাগে, আমি জানি, কারণ আমিও ওর একটু ঠান্ডা লাগা কি একটু শরীর খারাপ লাগে এত বেশি প্যানিক হয়ে যেতাম যে মানে কি বলবো, আমার বাড়ির লোকেরাই জানে আমি কি লেভেলে প্যানিক হতাম। তো সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে আজকে যে রেমেডিটা শেয়ার করব, সেইটা কিন্তু ভীষণভাবে হেল্পফুল হবে, ভীষণভাবে কিন্তু মানে বাচ্চাকে রিলিফ দেবে। আর যে হয় না, বাচ্চাদের ঠান্ডা লেগে গেলে নাক জাম হয়ে যায়, তারা ঠিক করে ব্রিথ করতে পারে না, রাতে ঘুমাতে পারে না, প্রচণ্ড কাশি হয়, একটা অদ্ভুত অস্বস্তি থাকে, সারাদিন বাচ্চা ঘ্যান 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 করতে থাকে, তাতে মায়েদেরও খুব কষ্ট হয়। তো সেখান থেকে না অনেকটা রিলিফ দেবে এই বামটা, যেটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এইটুকু আমি তোমাদেরকে বলতে পারি, এই জিনিসটা যেভাবে আমি তোমাদেরকে প্রসেস মানে যেইভাবে বানানোটা দেখাবো, ঠিক সেই জিনিসটাকে অ্যাজ ইট ইজ তোমরা মেনটেন করো, তাহলে ওটার যে গুণটা সেটা ইনট্যাক্ট থাকবে আর রেজাল্টটাও খুব ভালো হবে। তো চলো এবার আরেকটু বকবক না করে ভিডিওটাকে স্টার্ট করি। সিজন চেঞ্জের সময় বাচ্চাদের চট করে সর্দি কাশি লেগে গেলে হোমমেড এই বামটা অবশ্যই ট্রাই করো, এটা ভীষণ ভালো কাজ করবে। এটা বানাতে কি লাগছে দেখো, আমি একটা জায়ফল নিয়ে নিয়েছি। জায়ফল ঠান্ডা লাগার জন্য না ভীষণ ভালো কাজ করে। আর এছাড়া নিয়ে নিয়েছি কর্পূর, আমি 2 প্যাকেট মতো কর্পূর নিয়ে নিয়েছি। এই একটা প্যাকেটের মধ্যে 2টো করে কর্পূর থাকে, আর আমি 4টে মতো কর্পূর নিয়ে নিয়েছি। আমি বলবো না এক্সেস কোয়ান্টিটিতে বানিয়ে রাখো, কারণ এটা স্মেলটাই হচ্ছে মেন। স্মেলটা যখন চলে যাবে এটা কিন্তু আলটিমেটলি আর কিছু থাকবে না। তো এটাকে স্টোর করার জন্য অবশ্যই একটা এয়ারটাইট কন্টেনার নিতে হবে তোমাদেরকে। আর নিতে হবে ঘিটা, এটা কিন্তু আমার বাড়িতে বানানো ঘি। আর সঠিক উপায় কেমন করে ঘি বানাতে হয় সেটা যদি জানতে চাও, আমার চ্যানেলে এই ঘি বানানোর রেসিপিটা আছে, আমি লিঙ্কে এটা দিয়ে দেবো। আর এটা দেখো, আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। প্রথম যে কাজটা করব, আমি জায়ফলটাকে একটু গ্রেট করে রাখবো। জায়ফলের না খুব সুন্দর একটা স্মেল আছে, এই স্মেলটা ভীষণ ভালো কাজ করে। মানে যখন নাক আটকে যায়, জাম হয়ে যায়, সেখানে কিন্তু খুব ভালো রিলিফ দেয়। ঠান্ডা লাগার জন্য ভীষণ ভালো কাজ করে। জায়ফলের অনেক ব্যবহার আছে ঠান্ডা লাগার জন্য, আমি নিশ্চয়ই ভবিষ্যতে অন্য ভিডিওতেও শেয়ার করব, কিন্তু আজকে তোমাদেরকে যেটা শেয়ার করছি সেটাও কিন্তু কম বেনিফিশিয়াল না, ভীষণ ভালো কাজ করবে। তো প্রথমেই আমি জায়ফলটাকে গ্রেট করে না ওটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, যাতে ওর গন্ধটা যেন অ্যাজ ইট ইজ থাকে। আর এরপরে আমি একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি, আর গ্যাসটাকে তোমরা নিশ্চয়ই দেখেছো যে একদম লো হিটে করে রেখেছি। আর এরপরে আমি 3 চামচ মতো ঘি এর মধ্যে আমি দিয়ে দেবো। এর থেকে বেশি বানানোর কোনো দরকার নেই, কারণ এটা স্মেলটা কিন্তু, যেহেতু কোনো প্রিজারভেটিভ আমরা অ্যাড করিনি, খুব তাড়াতাড়ি কিন্তু গন্ধটা নষ্ট হয়ে যাবে। তো তারপরে আলটিমেটলি এটার কোনো গুণ থাকবে না। তো সেই জন্য যখন দরকার হবে তখনই বানিয়ে নাও, এটাই সবথেকে ভালো হবে। তো এবার দেখো, আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি। ঘিটা একটু গরম হতে না হতেই কিন্তু আমি এর মধ্যে কর্পূরটা দিয়ে দিয়েছি, আর একটু নাড়াচাড়া করেছি।
আর তখন কিন্তু আমি গ্যাসটা অফ করে দিয়েছিলাম। কেন? কারণ সঙ্গে সঙ্গে যদি তখন হিট হয়ে রয়েছে, সঙ্গে সঙ্গে কর্পূরটা দিলে কিন্তু জ্বলে উঠতে পারে। তো সেই জন্য আমি গ্যাসটাকে কিন্তু অফ করে দিয়েছিলাম। এখন হালকা করে আমি যেই দেখেছি ধোঁয়া ওঠা শুরু হয়েছে, আমি তখনই কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দেবো। আর তার আগে কি করব, একটুখানি জায়ফল আমি ওর মধ্যে অল্প একটু গুঁড়ো দেবো, আর সঙ্গে সঙ্গে এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে, নাহলে সমস্ত কর্পূরটা কিন্তু গরমের ভাপে ধোঁয়ার সাথে উবে যাবে। যদি ঢাকা না দিয়ে রাখতাম তাহলে দেখো অলরেডি এরকম করে একটুখানি কিন্তু উবে গেছে, তো সেরকম পুরোটাই উবে যেত। তো সেই জন্য খুব দরকার ঢাকা দিয়ে রাখা। আর জায়ফল যে বাদবাকিটা ছিল, এখন যখন একটু ঠান্ডা হয়ে গেছে, মানে হাতে ধরা যাচ্ছে, ঠিক সেই সময় কিন্তু আমি জায়ফলটাকে এর মধ্যে মিশিয়ে দেবো। এতে কি হবে, আস্তে আস্তে জায়ফলের যে অয়েলটা আছে, এসেনশিয়াল অয়েলটা আছে, ওটা এর মধ্যে রিলিজ হয়ে যাবে, আর এটা ভীষণ বেনিফিশিয়াল হয়ে যাবে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম ভিডিওতে কেমন করে জিনিসটাকে রেডি করতে হবে। আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস যেটা আমাকে বলতে হবে, সেটা হচ্ছে এই যে স্টোর করার ব্যাপারটা, এটাকে কিন্তু খুব মাথায় রাখতে হবে। ঠান্ডা লাগা বা শ্বাসকষ্ট বা এই যে জায়গা থেকে রিলিফ দেওয়ার জন্য এর যে গন্ধটা, এটা খুব ইম্পর্টেন্ট। তো এটাকে না ভালো করে আমাদের এয়ার টাইট কন্টেনারে স্টোর করতে হবে, অথবা আমরা যদি প্লাস্টিক র্যাপ দেখবে পাওয়া যায় মার্কেটে, প্লাস্টিক র্যাপের রোল মতো থাকে, সেটা দিয়েও কিন্তু আমরা ওটাকে এয়ার টাইট করে আরামসে রেখে দিতে পারি। আর ফ্রিজে রাখার কোনো দরকার নেই, এটা নর্মালি যে কোনো জায়গায় রাখতে পারো, কোনো অসুবিধা নেই। এ দেখো যে বামটা আমি বানিয়েছিলাম গিরিকার জন্য, এটা দেখো যেই ঠান্ডা হয়ে যাবে না তখন কিন্তু এটা এভাবে বসে যাবে। আমি তোমাদের খুলে দেখাই, এই দেখো ঠিক এরকম হয়েছে। আর এরকম করে যেই তোমরা এরকম হাতে করবে, দেখো খুব সুন্দর একটা স্মেল আছে এতে, হেভি সুন্দর স্মেল আছে। তো বেসিক্যালি কি করতে হবে, এইখানে কালো কেন হয়েছে, কারণ এখানে যে আমি জায়ফলগুলো দিয়েছিলাম, জায়ফলগুলো নিচে বসে গেছে, আর এই জন্য এই জায়গাটা ব্ল্যাক লাগছে, ঠিক আছে। আর এই যে সাদাটা হয়েছে কিন্তু কর্পূরের জন্য হয়েছে। যদি দেখো যে তোমাদের এটা বানানোর পরে না এরকম জমে যাচ্ছে না, একটু লিকুইডই আছে, কোনো রকম সমস্যা তাতে নেই। এতে কোনো রকম এর যে গুণটা, সেটাতে এটার মানে কনসিস্টেন্সির উপর এটা ডিপেন্ড করে না। গুণটা যদি এর স্মেলটা থাকে, এটাতে গুণটা বজায় থাকবে। তো এবার আমি তোমাদেরকে দেখাই যে আমি গিরিকার উপর এটা কেমন করে অ্যাপ্লাই করি। গিরিকার রাত্রে যে বালিশটাতে শোয়, আমি জাস্ট কি করি, ওই বালিশটার মানে ডিরেক্টলি ওর মুখে বা নাকে আমি দিই না, যেহেতু এটা একটু স্ট্রং, এর মধ্যে কর্পূর রয়েছে, জায়ফল রয়েছে, জায়ফলের কিন্তু একটা খুব সুন্দর একটা স্মেল আছে। কোনোভাবে যেন স্মেলটা ওকে ইরিটেট না করে, কোনো সময় যেন ওভার না হয়, অন্যরকম কষ্ট না হয়। তাই জন্য আমি কি করতাম, আমি জাস্ট বামটা একটু এরকম নিতাম, নিয়ে এই বালিশের এখানে এক ড্রপ, এখানে এক ড্রপ, জাস্ট এখানে এক ড্রপ আর এখানে এক ড্রপ, এই যে দিয়ে দিতাম। ও মাঝখানে শুতো, ও যখন ওপাশে ফিরে শুতো তখন এখান থেকে স্মেলটা পেতো, যখন এই পাশে ফিরে শুতো তখন এখান থেকে স্মেলটা পেতো। যে তোমাদের যদি কোল বালিশ থাকে, বাচ্চারা কোল বালিশ নিয়ে তো শোয়, কোল বালিশের ঠিক মিডিলে একদম মাঝে ধরো কোল বালিশ এরকম করে রয়েছে, তো এরকম জাস্ট মিডিলে এরকম করে কোল বালিশের মাঝখানে দিতে পারো, বালিশের মাঝখানে না, কোল বালিশের মাঝখানে এরকম করে দিতে পারো। আর হচ্ছে যে গায়ে যে কাঁথাটা বা যেটা বাচ্চা গায়ে দিয়ে শুয়েছে, তার ঠিক মাঝে মানে পেট বরাবর ওখানে এক ড্রপ দিতে পারো। তো চতুর্দিক থেকে স্মেলটা আসবে, ও কিন্তু রাত্রে খুব ভালোভাবে আরামসে। আচ্ছা, এবার গেল এটা একদম ছোট বাচ্চাদের, মানে ধরো মামা এরকম করো না, কথা বল। তো এবার আমি তোমাদেরকে যেটা বললাম সেটা 6 মাস থেকে 8 মাস বাচ্চাদের জন্য, তাদেরকে এভাবে দিলেই এনাফ, তাতেই কিন্তু তাদের অনেকটাই কাজ হয়ে যাবে, ঠিক আছে। এবার আমি তোমাদেরকে বলি যে এর থেকে বড় বাচ্চাদের ক্ষেত্রে, মানে 8 মাস বা 1 বছরের উপরের বাচ্চাদের জন্য কি করবে। এই তোমরা কি করতে পারো যে এই বামটা নিয়ে এটাকে খুললে, হ্যাঁ, এটা খোলার পর এটা এখান থেকে জাস্ট নেবে, নিয়ে ওদের এই যে চেস্ট এরিয়াতে এখানে হালকা করে তোমরা এই জাস্ট এক ড্রপ মতো নিয়ে হালকা করে এখানে মালিশ করতে পারো। গিরিকার এখন ঠান্ডা লাগেনি, তাই ওকে এখন আমি এটা অ্যাপ্লাই করাচ্ছি না, যেহেতু স্মেলটা খুব স্ট্রং। তো এখন কোনো দরকার নেই বেকার ওকে এটা অ্যাপ্লাই করে কোনো লাভ নেই। তো আমি তোমাদেরকে জাস্ট দেখানোর জন্য বলছি, জাস্ট এক ড্রপ মানে একটুখানি হাতের মধ্যে নেবে, নিয়ে হালকা করে চেস্টে এখানে ওদেরকে মালিশ করে দেবে, আর পিঠে, ঠিক আছে, ঠিক ওরকমই এক ড্রপ মতো নেবে, মানে একটুখানি নেবে। আর তারপরে ঠিক দেখো পিঠে, ও মামা একটু এদিকে ঘোরো,
এই যে এই পিঠেও তোমরা একটুখানি অল্প একটু নিয়ে ভালো করে এরকম করে ম্যাসাজ করে দিতে পারো। যখন বাচ্চা 1 বছরের উপরে হয়ে যাবে তখনের কথা বলছি, তাহলেই ব্যাস ওরা আরামসে ঘুমাবে। আর এইভাবে বালিশের মধ্যে দিয়ে দেবে, ব্যাস ওরা কিন্তু নিশ্চিন্তে ঘুমাবে, যাতে কোনো সাইড এফেক্ট নেই, কোনো রকম সমস্যা হবে না। এটা শুধু মাথায় এটা রাখতে হবে, এটা কিন্তু একটা স্ট্রং স্মেল। বাচ্চাদের অনেক সময় এটা এক্সেসিভ মনে হতে পারে, ওভার মনে হতে পারে। কিছু বাচ্চার হয়তো কোনো প্রবলেমই হলো না, ওরা একদম ইজিলি খুব তাড়াতাড়ি রিলিফ পেয়ে গেল, কোনো অসুবিধাই হলো না। আবার কখনো কখনো কি হয়, পরিমাণটা বুঝে দেওয়া দরকার। অনেক বাচ্চারই হয়তো যতটা পরিমাণ তুমি নিয়েছো ওটা ওর কাছে এক্সেসিভ হয়ে গেছে, অতিরিক্ত ফ্রেগ্রেন্স হয়ে গেছে, তাতে হয়তো ওর কষ্ট হচ্ছে। তো সেটাও কিন্তু মাদেরকেই মাথায় রাখতে হবে যে একদম অল্প পরিমাণে আগে দিয়ে দেখতে হবে বাচ্চা কীরকম রিয়্যাক্ট করছে। তারপরে যদি দেখো যে হ্যাঁ বাচ্চা ওকে আছে, কোনো রকম অস্বস্তি হচ্ছে না, কোনো রকম ওর প্রবলেম হচ্ছে না, তাহলে কিন্তু তোমরা এটাকে পরে বাড়িয়ে দিতে পারো। আরেকটা কথা তোমাদেরকে বলার আছে যে বাজারে যে ভিক্স ভেপরাপগুলো পাওয়া যায়, ভিক্স পাওয়া যায়, সেই ভিক্সগুলো কিন্তু কখনোই বাচ্চাদের স্কিনে ডিরেক্টলি অ্যাপ্লাই করতে নেই। এখন বাচ্চাদের ভিক্স ভেপরাপও বেরিয়ে গেছে, কিন্তু ডাক্তারদের জিজ্ঞেস করলে ডাক্তাররা বলবে যে কোনোভাবেই এগুলো মানে ব্যবহার করা যাবে না। তো সেই ক্ষেত্রে এই ধরনের ডিআইওয়াই মানে ঘরে বানানো ভিক্স ভেপরাপ বলো, ঘরে বানানো এই ধরনের বাম কিন্তু বাচ্চাদের এই সিজন চেঞ্জে বা ঠান্ডা লেগে গেলে ভীষণ ভালোভাবে রিলিফ দেবে, ভীষণ ভালোভাবে ওদেরকে হেল্প করবে। তো আমি ডেফিনেটলি তোমাদেরকে বলবো তোমরা নির্দ্বিধায় এই জিনিসটা বানিয়ে নাও। যেহেতু এর মধ্যে কোনো প্রিজারভেটিভ নেই, কিচ্ছু নেই, তো এটা খুব বেশি দিন লাস্ট করবে সেটাও কিন্তু নয়। 15 দিন থেকে 1 মাস হয়তো এটা লাস্ট করবে, তারপরে এটা স্মেলটা আস্তে আস্তে এটা কিন্তু নষ্ট হতে থাকবে। তো তখন ওটা আর অত ভালো কাজ করবে না। 15 দিন মতো খুব ভালোভাবে কিন্তু থাকে, তারপরে জিনিসটা কিন্তু আস্তে আস্তে স্মেলটা মাইল্ড হয়ে যায়। যখনই স্মেলটা কমে যাবে তখনই কিন্তু কাজ করাটা অবভিয়াসলি কমে যাবে। তো ডেফিনেটলি তোমরা এটা ট্রাই করো। আর তোমরা কি রেজাল্ট পেয়েছো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।